হ্যালো এভরিওয়ান, আমার নাম হচ্ছে রাজা। আমি ইলেকট্রিক এবং প্লাম্বিং সেকশনের ব্যবসা করি। ইলেকট্রিক বা প্লাম্বিং এর যদি কোনো প্রোডাক্টের দরকার পড়ে তো আপনারা আমার শপে যোগাযোগ করতে পারেন। আমি রিটেল বিজনেসের সঙ্গে সঙ্গে হোলসেল বিজনেসও করি। একটা নতুন বাড়ি তৈরি করার পর আপনার ইলেকট্রিকের এবং প্লাম্বিং এর অনেক রকম কাজ থাকে। তো ইলেকট্রিকের সমস্ত রকমের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন এবং প্লাম্বিং সেকশনের পাইপ লাইনের সমস্ত রকমের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন এবং সমস্ত প্রোডাক্টের ওপরে আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন। প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো এবং প্রতিটা প্রোডাক্টের রেটও খুব কম। ইলেকট্রিক এবং প্লাম্বিং সেকশনের সমস্ত রকমের প্রোডাক্ট খুব কম খরচের মধ্যে আপনারা আমার কাছে পেয়ে যাবেন এবং প্রোডাক্টের সঙ্গে সঙ্গে আপনারা ইলেকট্রিশিয়ান এবং প্লাম্বারেরও কন্ট্যাক্ট পেয়ে যাবেন। তো ইলেকট্রিক এবং প্লাম্বিং সেকশনের প্রোডাক্টের জন্য যোগাযোগ করুন মির এন্টারপ্রাইজ, মহালন্দি, মুর্শিদাবাদ।